दुर्गायै दुर्गपारायै सारायै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णायै धूम्रायै सततं नमः। अतिसंयातिरौद्रायै नतास्तस्यै नमो नमः। नमो जगत्प्रतिष्ठायै देव्यै कृत्यै नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। ঋগ্বেদে ঋষি বলেছিলেন, মাতা পৃথিবী মাহিয়াম, বিস্তীর্ণা পৃথিবী আমার মা। আদিত্যগণের জননী দেবী অদিতি ও দেবী পৃথিবী অভিন্না। বর্ষণের মাধ্যমে আকাশরূপী পিতা ঈশ্বর পৃথিবীরূপিণী মাতা ঈশ্বরের গর্ভ সঞ্চার করেন এবং পৃথিবী হয়ে ওঠে সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলা। ঋগ্বেদের এই পৃথিবী অদিতি কল্পনাই হিন্দু ভারতের শক্তি পূজার আদি উৎস। এই অদিতি পরবর্তীকালে মাতৃকল্পনায় প্রজাপতি দক্ষের জননী ও কন্যা উভয় রূপেই প্রকাশিতা। রূপান্তরে তিনি আবার দক্ষ কন্যা সতী, যিনি উমা গৌরী রূপে পূজিতা। আজ মহালয়া, পিতৃপক্ষের সমাপন, মাতৃপক্ষের সূচনা। আজকের এই পুণ্য মুহূর্তে আমরা অসুরনাশিনী জগদ্ধাত্রী রুদ্র শিবজায়া জগন্মাতা দুর্গা মায়ের দশ মহাবিদ্যা রূপের আরাধনায় নিরত হব। চরাচরের ইতিহাসে এই ক্ষণ মহাপ্রলয়ের পূর্বক্ষণ, দক্ষ যজ্ঞের পূর্বক্ষণ। আমি দক্ষ, লাজে আজ ভরে মোর বক্ষ। হেন অপমান ছাড় তনয় আর হেতু, স্বপনে না ছিল জ্ঞান। কি মোহিনী বিদ্যা জানে সে ভাঙর শিব, কন্যার করেছে সে বশ। আহা, কি সুখ্যাতি মোমরটি আছে এই ত্রিভুবনে। ভূতনাথ জামাতা আমার, এত অহংকার কোন গুণে দেবদেব নাম। ভালো দিব প্রতিফল, দক্ষরাজ শিব সহ দ্বন্দ্বে নাই ফল। মন্ত্রী চাচি নাই মন্ত্রণা তোমার, আজ্ঞা মম করহ পালন। মহাযজ্ঞ আয়োজন করহ সত্তর, ত্রিভুবনে হেন প্রথা করিব স্থাপন। যজ্ঞে নিমন্ত্রণ পুনঃ নাহি পায় শিব, শিবহীন যজ্ঞ হবে ভবে। কহনাথ, কি হেতু কহিলে ধন্য ধন্য কলিযুগ? ক্ষুদ্র নর, অন্নগত প্রাণ, রিপুর অধীন সবে, রোগ শোক সন্তাপিত ধরা। পন্থাহারা মানব মণ্ডল ভীম ভবান্নব মাঝে। কেন কহ বিশ্বনাথ ধন্য কলিযুগ? বুঝো দেবী, কলিযুগে কৃপা তব কত।
শুনিয়া বর্ণনা চন্দ্রাননে বিকল অন্তর তব। নাহি জানে তবে যবে মা বলে তোমারে ডাকিবে কলির নর, ব্যাকুল অন্তর তব হবে হৈমবতী। বর তবে দেহ ভোলানাথ, ত্রিশূল আঘাত তারে কভু না করিবে, মা বলে যে ডাকিবে আমারে। আছে কি জগতে শক্তি সতী মহাশক্তি বিরোধিতে? বিশ্বনাথ, দীর্ঘশ্বাস কি হেতু ত্যাজিলে? বিষ পানে রহিল চেতন, কৃপায় তোমার দেবী। এবে ভাঙে হই অচন, কৃপার অভাব তব। দাসী আমি তবু পদাশ্রিতা, মাতা কহে বিশ্বজনে। দাসী আমি তবু পদাশ্রিতা, মাতা কহে বিশ্বজনে। আমি শুধু তোমারি দয়িতা, কেন না লজ্জা দেহ মোরে। তুমি আমি বাধা আছি চিরন্তন প্রেমের ডোরে। দাসী আমি তব পদাশ্রিতা। শিব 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 মম দেহ প্রাণ, শিবময় দুনয়ন, শিব মম ধ্যান জ্ঞান। শিব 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 মম দেহ প্রাণ, শিবময় দুনয়ন, শিব মম ধ্যান জ্ঞান। তুমি মম হৃদয় ঈশ্বর, জন্মে জন্মে পাই যেন আমি এই ভোলানাথ বর। দাসী আমি তব পদাশ্রিতা। উদ্ধারিতে দেবে ও মানবে, আমি হনন করিব দানবে। উদ্ধারিতে দেবে ও মানবে, আমি হনন করিব দানবে। তবু তোমা কাছে আমি শুধু সতী, তবু তোমা কাছে আমি শুধু সতী। তুমি ছাড়া নাই অন্য কোনো গতি। আমি শিবময় শিবজায়া পূর্ণ শিবমতী। দাসী আমি তব পদাশ্রিতা, মাতা কহে বিশ্বজনে। দাসী আমি তব পদাশ্রিতা। নারায়ণ নারায়ণ, চড় চড় চড়িয়াছে দেখিতেছি প্রেমের পারদ। আরে এসো এসো, কি সংবাদ কহ হে নারদ? দক্ষপুরে হইতেছে মহাযজ্ঞের আয়োজন। মত্তমতি দক্ষ প্রজাপতি তোমারে করিবে না নিমন্ত্রণ। আমারে দিয়েছে ভার আমন্ত্রণ দিতে তিনপুরে, তোমারে রাখিতে হবে এই যজ্ঞ হতে দূরে। শিব অপমান যাহে কেমনে করি সে কাজ আমি।
মহাধর্ম সংকটে পড়িয়াছি জানেন অন্তর্যামী। মেয়েরে ডেকেছে বাপ, জামাইরে দিয়েছে শুধু বাদ। অন্তঃপুরে গিয়ে সতীরে জানাই সংবাদ, যদিও এ কার্য সাধনে মোর নাহি কোনো সাধ। যজ্ঞপূর্ণ হইবে নিশ্চয়, সামান্য নহে সে দক্ষপতি, যার স্তবে তুষ্ট ভগবতী। জন্মিলা তনয়া রূপে ঘরে, তিন লোকে হেন শক্তিকার, যজ্ঞে বিঘ্ন করিবে তাহার। আমি শিব, যে শক্তি অধীন, সে শক্তি প্রভাবে যজ্ঞ করে দক্ষপতি। নাই জানি কি আছে সতীর মনে, শিব নহি, সব আমি সতী বিনা। আমারে ত্যাজিয়া সে কি যাইবে পিতার এই নিমন্ত্রণে? দেবদেব, যাব আমি পিতার সদনে। আশুতোষ, তুমি তো জানো না কোনো রোষ, অন্তরে না পাইলে স্থান, কে করিবে কি বা অপমান? তোমারে রেখেছি আমি বক্ষে, এই দুই চক্ষে, সাধ্য কি পিতা দক্ষে সতীরে প্ররোচিতে সদাশিব স্বামীর বিপক্ষে? অহংকারে দক্ষরাজ কত কথা কবে, সতী তোর প্রাণে নাহি সবে। তোরে ভালোবেসে আমি সেজেছি ভিখারি, ভূত প্রেত সঙ্গী মম হয়েছি যে শ্মশান বিহারী। জ্বালায়েছি বাকি সব কামনার চিতা, তোরে বড় অপমান করিবে রে তোর ওই পিতা। যজ্ঞ শেষে কৈলাসে ফিরিব, নারী হয়ে যজ্ঞ ভাগ দিব, এ সম্মানে অমত কি তব? কেন পাগলে কাঁদাও, গেলে তুমি আসিবে না আর। এই কথা বলিও না আর, ত্রিসংসারে তব অপমান, ছাড় প্রাণ এখনো রেখেছি। সতী নাম কেন দিল মাতা, পতি ভক্তি এই কি আমার? যজ্ঞে যেতে বাধা নাহি দিও, প্রাণপ্রিয় দেখে আসি কেবা করে সতী দেহে থাকিতে পরাণ আমার শিবের অপমান। হাসি মুখে করহ বিদায়, সতী তব অনুমতি চাই। আমি চণ্ডাল শিব, তোমারে যে যেতে নাহি দিব। तव रूपं महाकाल जगत संहार कारक, महासंहार समये काल सर्वं गशिष्यति। कलनात् सर्वभूतानां महाकाल प्रकीर्तित, महाकालश्च कलनात् त्वामद्या कालिका परा। काल संग्रह सनत्काली सर्वेषामादिरूपिणी, कालत्वादादिभूतत्वात् अद्य काली गीयते। पुनः स्वरूपमासद्या तमो रूपं निराकृतिः, वाचातीतं मनोगम्यं त्वमेकैवावशिष्यते। साकरापि निराकारा माया बहुरूपिणी, त्वं सर्वादिजनादिस्तव कर्तिहर्ति च पालिका। साकरापि निराकारा माया बहुरूपिणी, त्वं सर्वादिजनादिस्तव कर्तिहर्ति च पालिका। যদি কালী রূপ দেখে এবার যা, সতী রূপ দেখলি যদি কালী রূপ দেখে এবার যা। শ্মশান বাসিনী শ্যামা রেখেছি শিবের বুকে পা, শ্মশান বাসিনী শ্যামা রেখেছি শিবের বুকে পা। ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা। ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা। আমি সৃষ্টি আমি স্থিতি, আমি আনি ভীষণ প্রলয়। বিবসন ত্রিনয়না
আমি সব অশুভের লয়। আমি সৃষ্টি, আমি স্থিতি, আমি আনি ভীষণ প্রলয়। দিবসনা ত্রিনয়না, আমি সব অশুভের লয়। মুন্ড মালিনী আমি কর্পিত বাহুতে সজ্জিতা। ত্রিভুবনে বিষম ধারা, কোন ভুলে আমি যে লজ্জিতা। ক্রিং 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 ক্রিং, হুং হুং রিং রিং স্বাহা। ক্রিং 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 ক্রিং, হুং হুং রিং রিং স্বাহা। আমি স্থূল নিতম্বিনী, আমি বীর প্রসবিনী, বিপরীত বিহারিণী যৌবনশালিনী। আমি স্থূল নিতম্বিনী, আমি বীর প্রসবিনী, বিপরীত বিহারিণী যৌবনশালিনী। নিমুণ্ড মালিনী কালী, রেখেছি শিবের বুকে পা। নিমুণ্ড মালিনী কালী, রেখেছি শিবের বুকে পা। কালী রূপ দেখে এবার যা, কালী রূপ দেখে এবার যা, কালী রূপ দেখে এবার যা। মা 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 মা। দক্ষিণ কালীকে দেবী আবরণন্তে পূজয় আমি। দক্ষিণ কালীকে দেবী আবরণন্তে পূজয় আমি। তুমি রুদ্র, তুমি ভদ্র, লহ মোরে নৈবেদ্য। সবাসনা ভয়ঙ্করী, মুক্ত কেশী হে শঙ্করী। সবাসনা ভয়ঙ্করী, মুক্ত কেশী হে শঙ্করী। উমা ঘর নীলবরণী, জগতেরও পাপ হরণী। উমা ঘন নীলবরণী, জগতেরও পাপ হরণী। তোমার চিনেছি মা, চিনেছি তোমায় মা। তোমার চিনেছি মা, চিনেছি তোমায় মা। একি ভয়ঙ্করী করালে বদনা, লোল জিহ্বা রুধির মগনা। গলিত রুধির মুন্ডমালা গলে বিলম্বিত, মহামুণ্ড করে রক্তস্রোত ঝরে। খড়গ ধরে ভাসে রক্ত ধারে, রক্তোৎপল দ্বিভুজ দক্ষিণে বিবসনা। বিকট দশনা ত্রিনয়না, চন্দ্রখণ্ড শোভে ভালে। কোথা যাব, কোথা পালাবো? কে কে তুমি সুন্দরী? উদীয়মান সূর্যের মতো তোমার গায়ের রং। চতুর্ভুজা ত্রিনয়না, চার হাতে পাশ, অঙ্কুশ ও ধনুর্বাণ ধারণ করেছ তুমি। তুমি রক্তপদ্ম আসিনা, সেই পদ্মটি আবার আমারই নাভি থেকে প্রস্ফুটিত। এ কি তোমার মায়া! ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পঞ্চানন রুদ্রদেব কর জোড়ে তোমার আরাধনা করছেন। কে কে তুমি? একসময় মহাদেব যখন কৈলাসে বসবাস করছিলেন, তার অসিতা ঘরণীকে নিয়ে, তখন দেবরাজ ইন্দ্র কয়েকজন অপ্সরাকে তার কাছে পাঠান তার বন্দনা করার জন্যে। মহাদেব বুঝেছিলেন এর পেছনে ইন্দ্রের হয়তো তার চিত্ত বিক্ষিপ্ত করার কোনো ছল আছে। তিনি তাই সেই অপ্সরাদের পাঠান মহামায়ার কাছে। যাও তবে তোমরা সবে, গৃহিণী কালিকা পাশে যাও। কালী, কালী, অপ্সরারা ইন্দ্রের প্রেরিতা, আমাদের অতিথি। এদের আপ্যায়িত করো আমাদের সামান্য আয়োজনে, যা আমাদের চিররীতি।
যাও, অন্দরে যাও, আমি আসছি। দেব, সর্বসমক্ষে আমায় কালী বলে ডাকলে? ঘরে বলো বলো, কিন্তু সবার সামনে আমার রঙের খোঁটা। আমি তপস্যা করে কালো রূপের আবরণ সরিয়ে তোমার চোখ ধাঁধিয়ে দেব। দেবীকে দেখছি না, সে কই? সে হয়েছে অভিমানিনী। আমায় ছেড়ে কোথায় চলে গেল আমি তা জানিনি। সে কি? কেন? আমি তার গায়ের রং ধরে কালী বলে ডেকেছিলাম তারে। নারায়ণ নারায়ণ, দেবী হোক, তবুও সে নারী। আঘাত লেগেছে বুঝি ভারী। যাই দেখি সে কোথায়, সন্ধান করে ফিরি হেথায় হোথায়। ফিরায় আনিতে তারে আমিও বসিব তপস্যায়। আমি পাগলা ভোলা সব ভুলেছি। সতীর বিহনে প্রাণ যায়, সে যে আমার সর্বব্যাপী নেশা। তারে ছাড়া অস্তিত্ব নিষ্ঠুর নিরানন্দ দায়। দেবর্ষি নারদ, কেমন আছেন মহাদেব? আমার বিরহে কি তিনি কাতর? বলতে পারলে খুশি হতাম, কিন্তু বলার উপায় নেই। সজ্ঞানে মনে হয় বসেছেন অন্য কোনো দেবীর ধ্যানে। যাও, ঘরে যাও, স্বামী সামলাও। নারায়ণ নারায়ণ। কে তুমি পদ্মবাসিনী, কে তুমি পদ্মবাসিনী? ঘুচে গেছে সব কালো, ফুটেছে রূপের আলো। ঘুচে গেছে সব কালো, ফুটেছে রূপের আলো। জগৎ উঠেছে সুহাসিনী। কে তুমি পদ্মবাসিনী, কে তুমি পদ্মবাসিনী? আমি সেই কালী তব ধরেছি নতুন কায়া, ঘুচাতে তোমার হৃদয়ে অন্য দেবীর মায়া। আমি সেই কালী তব ধরেছি নতুন কায়া, ঘুচাতে তোমার হৃদয়ে অন্য দেবীর মায়া। দেখো এই বুকে আজো আঁকা আছে কার ছায়া। দেখো এই বুকে আজো আঁকা আছে কার ছায়া। এ ছায়ায় আঁকা আছে আমার পুরাণ কায়া। সেই সতে সেই কালী, আমি সেই মহামায়া। সেই সতে সেই কালী, আমি সেই মহামায়া। আমারই প্রেমে তুমি হয়েছ নবীন বরণী। তোমারও রূপ ছটায় আলোকিত এ ধরণী। তুমি যে আমার ঘরণী প্রেয়সী, তুমি যে আমার ঘরণী। তোমার নতুন নাম আজ থেকে হলো ষোড়শী। চিরযৌবনা তুমি সকল ধনের অধীশ্বরী। হে আমার শঙ্কর, আমি যে তোমার শঙ্করী। তুমি রাজা তাই আমি ভুবন রাজ রাজেশ্বরী। আমারও নতুন রূপে তোমারে নতুন করে বলি। তোমারও সঙ্গে রয়ে নিজের ধন্য মনে করি।
শ্রীরাজ রাজেশ্বরী শ্রীবিদ্যা দক্ষিণ ভারতে পরশুরাম কর্তৃক আরাধিতা হয়ে সমস্ত শক্তি বিগ্রহের মধ্যে শ্রেষ্ঠা বলে নির্ধারিত হন। ইনি দেবী কামাক্ষী। মহাদেব, সতী, হে আমার শঙ্করী, দেখো ওই কত ভয়ঙ্করী সুন্দরী আসে, আমার হৃদয় কাঁপে ত্রাসে। কারা এরা? তুমি কোথা গেলে চলে? আমি তবু প্রিয়া, এক এবং অদ্বিতীয়া। ভিন্ন ভিন্ন রূপে আমি নিজেরে প্রকাশী। অনুমতি দাও তবে পিতৃগৃহে যাই, দক্ষ যজ্ঞে ভাগ লয়ে আসি। হে সতী, আমি তব পতি, মোরে ফেলে দক্ষ যজ্ঞে যাইবারে কেন তব মতি? সেখানে ভূষিত তুমি হইবে শুধুই অপমানে। আমার আদেশ মানো, রহ এই স্থানে। কে তুমি ভয়ঙ্করী? শুভ্র রূপ কেন মশি পারা? আমি তারা। प्रज्वालीन पदङ्घोरङ्ग मुण्डमाला विभूषितं सर्वं लम्बोदरिं भीमं व्यग्रचर्मावृतकटो नवयौवन सम्पन्नां पञ्चमुद्रा विभूषितं चतुर्भुजां लोलजिह्वं महाभीमं वरप्रदां खड्गाकर्ति समायुक्त सभ्येतर भुजद्वयम् कपल उत्पल संयुक्त सभ्यपानी दयान्वितं पिङ्गकोक जटाध्यायेत् मोहि अक्षो बभूषितं जलच्चिता मध्यगतं घोरदंस्तं करालिनीम् नाभिषष्टिर्वदनं स्त्रलङ्कारभूषितं विश्वव्यापक तोयन्त श्वेतपद्मौ परिस्थितम् अक्षोभादेवी मूर्धन्या स्त्रीमूर्तिनागरूपधिक अक्षोभादेवी मूर्धन्या स्त्रीमूर्तिनागरूपधिक अक्षोभादेवी मूर्धन्या स्त्रीमूर्तिनागरूपधिक। বর্ণালো জিহ্বা খরালো বদনা সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপালে ত্রিনয়নী লম্বোদরি শোভে বাঘ ছালে নীলবর্ণালো জিহ্বা খরালো বদনা সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপালে ত্রিনয়নী লম্বোদরি শোভে বাঘ ছালে নীলকমল খড়গ ছুরি সমুন্দ খর পর চারি হস্তবতী দেবী আরোহিতা শিব পর নীলকমল খড়গ ছুরি সমুন্দ খর পর চারি হস্তবতী দেবী আরোহিতা শিব পর জীবে দেন বাক শক্তি এই দেবীর জানি ভক্তি জীবে দেন বাক শক্তি এই দেবীর জানি ভক্তি সরস্বতী শক্তি চৈত্র মাসে শুক্লা তিথি উগ্র তারা কি মূরতি তার তুমি হে তারিণী নীল সরস্বতী শক্তি চৈত্র মাসে শুক্লা তিথি উগ্র তারা কি মূরতি তার তুমি হে তারিণী তারায়ুধ ধারিণী তারায়ুধ ধারিণী তারায়ুধ ধারিণী তারায়ুধ ধারিণী কি করে সম্ভব হয়? আমি আদি প্রকৃতি, কারণ স্বরূপা,
সৃষ্টি স্থিতি সংহারকারিণী। তবুও লীলা সম্পাদনের জন্য তোমার পত্নীত্ব স্বীকার করেছি। তোমার জন্যেই আমার শ্বেত বর্ণা শরীর। তোমার কাছে পূর্ব প্রতিজ্ঞাবশে আমি শরীর ধারণ করে তোমার পত্নী হয়েছি। সেই আমি পিতার মহাযজ্ঞ ধ্বংস করার জন্য এই ভয়ানক রূপ ধারণ করেছি। এই যা দেখলে সর্বমমৈব, সবই আমি। অতএব মা শম্ভো ভয়ঙ্করু, হে শম্ভু ভয় করো না। মহাদেবের প্রতি যেন দেবীর মাতৃস্নেহ ফুটে ওঠে। পরমপুরুষ রামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে আমাদের এই যুগের আদ্যা শক্তি পরমা প্রকৃতি মা শারদামণি বলেছিলেন, তাকে আমি স্বামী ভাবেও দেখি, সন্তান ভাবেও দেখি। এই সতীর চিরন্তন দোলাচলের রূপ। স্বামী তাঁর দ্বৈত, আবার স্বামী তাঁর ক্রোড়ের সন্তান। এরপর দেবী বলেন, ত্বং মম প্রাণ সমভক্তা তবহং বনিতা সতী। কিন্তু তুমি যজ্ঞে যেতে আমাকে বাধা দিও না। আমার নানা রূপের মধ্যে সতী রূপে আমি তোমার সঙ্গে আছি। দেবী বলেন, ত্বং মম প্রাণ সমভক্তা তবহং বনিতা সতী। কিন্তু তুমি যজ্ঞে যেতে আমাকে বাধা দিও না। আমার নানা রূপের মধ্যে সতী রূপে আমি তোমার সঙ্গে আছি। এসো, আমি এবার তোমায় আমার ভুবনেশ্বরী রূপ দেখাই। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা, ওই নির্মল সূর্য কর জলধরণী, জনক জননী জননী। নীল সিন্ধু জলধৌত চরণ তল, অনিল বিকম্পিত শ্যামল অঞ্চল, অম্বর চুম্বিত ভালো হিমাচল, শুভ্র তুষার কিরীটিনী। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা। ভুবনেশ্বরী তুমি অঙ্কুশধারিণী, রক্ত সিংহাসনাবরা ভয়দায়িনী। ভুবনেশ্বরী তুমি অঙ্কুশধারিণী, রক্ত সিংহাসনাবরা ভয়দায়িনী। দক্ষিণ পদ তব রক্ত কমল স্থিত, বাম পদর উপরে করেছ হে স্থাপিত। ত্রিনয়নী দেবী হে সুহাসিনী, দেবী হে সুহাসিনী। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা। নব নব রূপে তুমি স্বরূপ প্রকাশিনী, কভু বা দিগম্বরী কভু সুবেশিনী। নব নব রূপে তুমি
স্বরূপ প্রকাশিনী, কভু বা দিগম্বরী, কভু সুবেশিনী, কোশি অঙ্কুশ গদা চক্র শঙ্খ পানি, অর্ধচন্দ্রে মাগো শোভিত ললাট খানি, পুণ্য পীযুষস্তক বাহিনী মাগো, পুণ্য পীযুষস্তক বাহিনী, ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা। একি একি একি, কত কি যে দেখি, এই উঠি চমকিয়া, এই উঠি শিহরিয়া, আর কত রূপ তুমি দেখাইবে ওগো প্রিয়া, দেবী স্বয়ং সিদ্ধা। একে কে আসে ওই লোল চর্মা বৃদ্ধা? विवर्णा च चञ्चलारुष्टा दीर्घा च मलिनाम्बरा विमुक्तकुन्तला रुक्ष्मा विधवा विरलन्ती काकध्वज थारूढा विलम्बित पयोधरा शूर्पहस्त अतिरुक्षक्षी भरतहस्त वरान्विता क्षुत्पिपासार्दिता नित्यं भयकल्पदास्पदा। অতি দেখো শ্লথ গতিকে, একি মূরতি আহা ঘুমাবতী রে, দেখলে তারে আর যায় না ভুলা, হাতের কুলায় পড়ে পথের ধুলা, বাহন সে কাক ডাকে কা, ঘুমাবতীর কি মহিমা, ঘুমাবতীর কি মহিমা, ঘুমাবতীর কি মহিমা। অতি দেখো শ্লথ গতিকে, একি মূরতি আহা ঘুমাবতী রে। সামনে যাবে কার বুকের পাটা, হাতে ধরা আছে দেখ না ঝাঁটা, সামনে যাবে কার বুকের পাটা, হাতে ধরা আছে দেখ না ঝাঁটা, সরষে দেখবি চোখে মারলে বড়ি, সরে যা ভাই তাড়াতাড়ি, সামনে গেলে পড়বে পিঠে ঘা, সামনে গেলে পড়বে পিঠে ঘা, ঘুমাবতীর কি মহিমা, ঘুমাবতীর কি মহিমা, ঘুমাবতীর কি মহিমা। বৃদ্ধা অতি দেখো শ্লথ গতিকে, একি মূরতি আহা ঘুমাবতী রে, দেখলে তারে আর যায় না ভুলা, হাতের কুলায় পড়ে পথের ধুলা। ফুলোর বাতাসে যে আপদ বিদায়, ঘুমাবতীর চোখ জ্বলছে খিদায়, বাতাসে যে আপদ বিদায়, ঘুমাবতীর চোখ জ্বলছে খিদায়, দেখলে চমকে যায় সবার পিলে, বাপের কি হা যেন ফেলবে গিলে, এ তোমার কি রূপ গোমা, এ তোমার কি রূপ গোমা, ঘুমাবতীর কি মহিমা, ঘুমাবতীর কি মহিমা, ঘুমাবতীর কি মহিমা। বৃদ্ধা অতি দেখো শ্লথ গতিকে, একি মূরতি আহা ঘুমাবতী রে, দেখলে তার
তারে আরে যাই না ভুলা, হাতের কুলায় পড়ে পথের ধুলা, বাহন সে কাক ডাকে আ, ঘুমাবতীর কি মহিমা, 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 ঘুমাবতীর কি মহিমা। কে তুমি? তোমার হস্তে কুলো, দৃষ্টি তীব্র, বড় মুদ্রা কম্পমান। সে কি শঙ্কর, আমি তো তোমারই সৃষ্টি। মনে করে দেখো। নাই কোনো স্মৃতি, আছে শুধু ভীতি। পতি, দেখাইব তোমারে মম পুরানো মূরতি। একদিন কৈলাসে সতী ও মহাদেব বিশ্রাম ভালাপে রত। হঠাৎ সতীর খুব খিদে পেল। মহাদেব বললেন, একটু সময় দাও, ব্যবস্থা করছি। কিন্তু সতীর খিদে বাগ মানে না। খিদে ছটফট করতে করতে সতী মহাদেবকে তুলে মুখের মধ্যে পুরে দিলেন। অমনি সতীর চেহারা গেল বদলে, সারা শরীর থেকে ধোঁয়া বেরোতে লাগলো। আরেক তন্ত্রে আমরা পাই এই ধূমাবতী সৃষ্টির আরেক কাহিনী। দক্ষ যজ্ঞে পতির নিন্দা শুনে সতী দেহ ত্যাগ করেছিলেন, নিজের দেহ থেকে কোপাগ্নি সৃষ্টি করে। সেই অগ্নিময় দেহ ধূমে পরিব্যাপ্ত হয়েছিল। সেই তিথিটি ছিল অক্ষয় তৃতীয়া, মঙ্গলবার সন্ধ্যাবেলা। তাই তন্ত্রে বলে, প্রাপ্তে অক্ষয় তৃতীয়াং জাতা ধূমাবতী শিবে, কালী কালী কালমত্যা ভৌমবারে নিশামুখে। এই মূর্তি সর্বশত্রু বিনাশিনী। বিমুক্ত কেশী বামা জীব দুঃখ বিনাশে, শ্রম ক্লান্ত প্রাণী ক্লেশ ঘুচাইতে রুক্ষ বেশ, বিধবা রূপে নিত্য সতী হতা বিকাশে। এই থেকেই আমাদের বাগধারা এসেছে কুলোর বাতাস দিয়ে আপদ বিদায়ের গল্প। রক্ষা করো, রক্ষা করো মহাদেবে। ভৈরব হরষে যম দুঃখ দুরহিত মঙ্গল পরশে, ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরহিত মঙ্গল পরশে। উদ্যত ভানু সময় সহর্ষ কান্তি, আধে ক্রোধিতা এবং আধে প্রশান্তি। অরুণ ক্ষমাংশির মালিকা শোনিতের ধারা তব বক্ষে বরসে। দুঃখ বিনাশিনী জয় তব দেবী, জয় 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 ভৈরবী, জয় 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 ভৈরবী। ভৈরব হরষে যম দুঃখ দুরহিত মঙ্গল পরশে, ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরহিত মঙ্গল পরশে। ত্রিলোচনা আসে না হে কমলের বাটে, চন্দ্রের শোভা তব শুভ্র ললাটে। কখনো বা রুদ্রা
দর্শা বড়া ভয় মুদ্রা করুণার ধারা তব চোখে বরসে ওই আসে ওই অতি ভৈরব হরসে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে উদ্যত ভানু সমা সহর্ষ কান্তি আধেক ক্রোধিতা এবং আধেক প্রশান্তি অরুণ ক্ষমাংশির মালিকা শোনিতের ধারা তব বক্ষে বরসে দুঃখ বিনাশিনী জয় তব দেবী জয় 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 ভৈরবী জয় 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 ভৈরবী জয় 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 ভৈরবী একই সত্য সকলই সত্য একই সত্য সকলই সত্য বল দেবী তব ভক্তে একই সত্য তব বহুরূপে ফুটে ওঠা কোন আলো আজ দূর করে দেয় মোর চেতনার কালো একই সত্য একই সত্য যুগ যুগ ধরে আমি তোমার স্বামী নব নব রূপে দেখি তোমায় আমি একই সত্য একই সত্য ধূমাবতী তুমি আবার সতী তুমি ভৈরবী রূপে হও অগতির গতি তুমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী তুমি উদ্দাম আমি ধন্যী তুমি ষোড়শী তুমি ভুবন মোহিনী ভুবনেশ্বরী মঙ্গলময় পড়শী তুমি জগত পালিকা কালিকা তুমি উন্মাদ পারা তারা তুমি এক নও তুমি দশ আমি জানি না এখনো তুমি যে আরো কারা দিশাহারা দিশাহারা একই সত্য সকলই সত্য বল দেবী তব ভক্তে একই সত্য তব বহুরূপে ফুটে ওঠা কোন আলো আজ দূর করে দেয় মোর চেতনার কালো একই সত্য একই সত্য একই সত্য একি কে তুমি ছিন্নমস্তা? একদিন দেবী পার্বতী তার দুই সহযোগীদের নিয়ে মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তার মনে হঠাৎ কাম ভাব জেগে ওঠে। তিনি সেই কামের তাড়নায় রক্তবর্ণা হয়ে ওঠেন। তার সহযোগীরা এই সময় ক্ষুধার্ত হয়ে তার কাছে খাদ্য প্রার্থনা করেন। দেবী তাদের অপেক্ষা করতে বলেন, বাড়ি গিয়ে খাওয়ার ব্যবস্থা করব। কিন্তু বারবার বায়না করলে দেবী নিজের নখ দিয়ে নিজের মুণ্ড ছিন্ন করে সেই বাম করতলে ধারণ করলেন।
ছিন্ন মুন্ডের রক্তধারা ডাকিনী ও বর্ণিনীর মুখে আর মুগ্ধধারাটি নিজের মুখে পড়তে লাগলো। আমি ছিন্ন মস্তা পান করি মম নিজ রুধির, আমি মিথুন মিলিত শরীরের পরে দাঁড়ায়, আমি বামে পদ রাখি কমলের দিকে বাড়ায়, আমি ছিন্ন মুন্ড ত্রিনেত্রা, আমি ছিন্ন মুন্ড ত্রিনেত্রা, আমি ছিন্ন মুন্ড ত্রিনেত্রা। মম দক্ষিণ হাতে কাটারি, মম কণ্ঠে হাড়ের হার, আমি যোগ্য পবিত করে বয়ে চলি মহাসর্পের ভার। মম দক্ষিণ হাতে কাটারি, মম কণ্ঠে হাড়ের হার, আমি যোগ্য পবিত করে বয়ে চলি মহাসর্পের ভার। ডাকিনী আমার বামে, বর্ণিনী ডান পাশে, মম আপন রুধির আপন ধারায় জিহ্বায় বয়ে আসে। ডাকিনী আমার বামে, বর্ণিনী ডান পাশে, মম আপন রুধির আপন ধারায় জিহ্বায় বয়ে আসে। মম বক্ষে স্তোকের ধার, আমি চির যৌবনা বালিকা, আমি অতি প্রমত্তা ছিন্ন মস্তা, আমি জগত কালিকা, আমি জগত কালিকা, আমি জগত কালিকা। মাগো চিন্ময়ী তুমি যে, নৌমৃন্ময়ী তুমি যে, মাগো চিন্ময়ী তুমি যে, নৌমৃন্ময়ী তুমি যে, বুকের স্তন্যে পালন করো যে মোরে, তোমারি সুধায় জীবন ওঠে যে করে। মাগো চিন্ময়ী তুমি যে, নৌমৃন্ময়ী তুমি যে। সন্তান ক্ষুধা মিটাতে ছিন্ন মস্তা, নিজেরে আঘাত হানিতে নৌমাত্রস্তা। সন্তান ক্ষুধা মিটাতে ছিন্ন মস্তা, নিজেরে আঘাত হানিতে নৌমাত্রস্তা। রুধির ধারায় ক্ষুধারে হারায়, তব স্নেহ দয়াময়ী। মাগো চিন্ময়ী তুমি যে, নৌমৃন্ময়ী তুমি যে। কে বলে গো ও মা তোমারে ভয়ঙ্করী, সন্তান প্রেমে পূর্ণা হে শঙ্করী। কে বলে গো ও মা তোমারে ভয়ঙ্করী, সন্তান প্রেমে পূর্ণা হে
শঙ্করী পিপাসা পুরায় হৃদয়ে জুড়ায় তব ভালোবাসা ওই মাগো চিন্ময়ী তুমি যে নমিন্ময়ী তুমি যে বুকের স্তন্নে পালন করো যে মোরে মাগো চিন্ময়ী তুমি যে নমৃন্ময়ী তুমি যে মাগো চিন্ময়ী তুমি যে নমৃন্ময়ী তুমি যে কি এক যায় এক আসে, কিন্তু তুমি তো ভয়ঙ্করী নও। এসো আমার হও। আমি তো তোমারই, আবার নতুন করে যাও। একসময় দেবী পার্বতী কৈলাসে শিবের ক্রোড়ে উপবিষ্টা আছেন। এমন সময় তার বাপের বাড়ি থেকে মা মেনকা তার নাতি মৈনাক পর্বতের ছেলে ক্রৌঞ্চকে কৈলাসে পাঠালেন তার বাড়ির এক উৎসবে পার্বতী ও জামাই শিবকে নিমন্ত্রণ করতে। শিব পার্বতীকে বাপের বাড়ি পাঠিয়ে দিলেন, নিজে যাওয়ার কথা কিছু বললেন না। দেবী পার্বতী বাপের বাড়িতে গিয়ে উৎসব আনন্দে মেতে আছেন। এই সময় শিব এক শাঁখারির ছদ্মবেশে সেখানে গিয়ে হাজির। ও শাখাওয়ালা, আমাকে এক জোড়া শাখা দাও না। দিতে পারি, তবে আমি যা দাম চাইব তাই দিতে হবে। বেশ, তাই দেব। দাও না গো। এই নাও। কি দাম চাও বলো, দিয়ে দি। তোমাকে। সে আবার কি কথা? আরে আমি তোমাকেই চাই, আর তুমি কথা দিয়েছ আমি যা দাম চাইব তাই দেবে। সে কি কথা? আমি হিমালয় কন্যা, মৈনাক পর্বত আমার ভাই, সবচেয়ে বড় কথা মহাদেব আমার স্বামী। তুমি আমার সঙ্গে রসিকতা করছো? এত বড় স্পর্ধা তোমার? আমি তোমাকে অভিশাপ দেব। এ কি, আমার কথা শুনে এই শাখারি মুচকি মুচকি হাসছে কেন? কে? বেশ, আমাকেই পাবে যথাসময়ে। কে তুমি? আমি তোমাকে বরণ করতে চাই। আমি চণ্ডালী, তপস্যার জন্য এখানে এসেছি। আমি দেবত্ব লাভ করতে চাই, আমার তপবিঘ্ন করবেন না। আমি দেবতা মহাদেব, তপস্যার ফল আমি দান করি। তুমি আমাকে খুশি করলে আমি তোমাকে পার্বতীর মতো করে দিতে পারি। আমি আপনাকে ছলনা করতে পারলাম না। আপনি জগৎপতি। আপনি আমার এই ছদ্মবেশ ধরে ফেলে আমাকে সঙ্গদানে কৃপা করলেন। এখন আমাকে বরদান করুন। তুমি চণ্ডালিনীর বেশে আমার সঙ্গে মিলিত হয়েছ। তোমার নাম হবে উচ্ছিষ্ট চণ্ডালিনী। সব শক্তি পূজার শেষে তোমার পূজা না করলে সে পূজা সিদ্ধ হবে না, আর সেখানে আমার পূজার নাম হবে চণ্ডেশ্বর। আর এই রূপে তুমি হবে মাতঙ্গী নামা দেবী। আমি চণ্ডালিনী এক বালিকা, আমি চণ্ডালিনী এক বালিকা। আমি চেয়েছি তোমারে মম স্বপ্নে, আমি চেয়েছি তোমারে মম স্বপ্নে। মম অঙ্গে প্রেমের বীজ বপনে, আমি তোমারি তরে গেথেছি বন ফুল মালিকা। আমি
বালিকা। মম নয়ন আনতা তোমে দর্শী, আমি ষোড়শী প্রেমের ধারা ভর্ষী। আমি হব তব হৃদয়ের মালিকা, আমি হব তব হৃদয়ের মালিকা। আমি চণ্ডালিনী এক বালিকা, আমি চণ্ডালিনী এক বালিকা। আমি চেয়েছি তোমারে মম স্বপ্নে, আমি চেয়েছি তোমারে মম স্বপ্নে। মম অঙ্গে প্রেমের বীজ বপনে, আমি তোমার তরে গেথেছি বন ফুল মালিকা। আমি চণ্ডালিনী এক বালিকা, আমি চণ্ডালিনী এক বালিকা। আমি চণ্ডালিনী এক বালিকা। মাতঙ্গী, এত ভয়াল সব রূপের মধ্যে তুমি যেন এক আশ্রয়ের মরুদ্যান। এসো, আমার কাছে এসো, এসো। এই তো এখানেই ছিল, আবার কোথায় গেল? সকলে কেবল কি কুহক মায়া। সতী, তুমি কোথায়? একে একে সিংহাসনে উপবিষ্টা, অসুরের জিহ্বা উৎপাটনে সচেষ্টা কে? এর অন্য হাতে গদা। দেবী, তুমি কে? পীত হ্রদে সৃষ্টি আমার বগলামুখী দেবী। পীত হ্রদে সৃষ্টি আমার বগলামুখী দেবী। গয়ে বারুণী গয়ে সিদ্ধি দায়িনী, আর লকারে পৃথিবী। এ দিনের সমাহারে বগলামুখী দেবী। অসুরের সংহারিণী, আমি সব জীবে সেবী। বগলামুখী দেবী, বগলামুখী দেবী, বগলামুখী দেবী। মহাপ্রলয়ের কালে সৃজেছি নিজের যে। মহাপ্রলয়ের কালে সৃজেছি নিজের যে। দৈত্য দানবেরে দমন করেছি নিজে। দৈত্য দানবেরে দমন করেছি নিজে। এক হাতে গদা আমার, আরেক হাতে জিহ্বা টানি। অসুর সংহারিণী, অসুর সংহারিণী, অসুর সংহারিণী। পীত হ্রদে সৃষ্টি আমার বগলামুখী দেবী। পীত হ্রদে সৃষ্টি আমার বগলামুখী দেবী। গয়ে বারুণী গয়ে সিদ্ধি দায়িনী, আর লকারে পৃথিবী। এ দিনের সমাহারে বগলামুখী দেবী। অসুরের সংহারিণী, আমি সব জীবে সেবী। বগলামুখী দেবী।
নয় নয় করে নব মহাবিদ্যার রূপ দেখে ফেললাম আমি। এবার কাকে দেখব কে জানে। ওমা, এ কে? কাঁচা সোনার বরণ, চারদিকে চার হস্তি, তাদের সুঁড়ে ধরে রাখা কলস থেকে দেবীর মস্তকে ঝরে পড়ছে অমৃত বাড়ি। দেবীর চার হাতে দুটি পদ্ম ও বরাভয় মুদ্রা, মাথায় উজ্জ্বল রত্ন মুকুট, পরনে পট্টবস্ত্র। কে ইনি? অপূর্ব এই মহাবিদ্যার সৃষ্টি কাহিনী। প্রাচীনকালে সমুদ্র মন্থন হতে এর আবির্ভাব। ক্ষীরোদ সমুদ্রজাতা স্থান পেয়েছিলেন বিষ্ণুর বক্ষস্থলে। ইনি ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে কোলাসুর বধ করেন। ফাল্গুন মাসের একাদশীতে এর আবির্ভাব হয়। মহর্ষি দুর্বাস আর শাপে ইনি স্বর্গ ত্যাগ করে সমুদ্রে আসন পাতেন। পরে দেবতা ও দৈত্যরা সমুদ্র মন্থন করলে ইনি উঠে আসেন ও বিষ্ণুর কাছে বৈকুণ্ঠে আশ্রয় পান। স্বর্গ আবার লক্ষ্মীমন্ত হয়। কে তুমি হে দেবী? মনে নেই মহাদেব, একদিন তুমি, বিষ্ণু আর ব্রহ্মা একসঙ্গে কারণ পানে বসেছিলে। তোমাদের মতি বিলোপ হচ্ছিল। এমন সময় আমি এক সব হয়ে ভেসে এসেছিলাম। কারণ বাড়িতে ভাসে আত্মার সব যে শুভমতি গ্রাস করে নিঠুর আসব রে। কারণ বাড়িতে ভাসে আত্মার সব যে শুভমতি গ্রাস করে নিঠুর আসব রে। ঢালো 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 সুরা আপন হয় পরমত্ত স্রোতের টানে ভেঙে যায় ঘর। পুড়ে যায় ভালোবাসা, মিটে যায় আশ, পড়ে শুধু থাকে যত হৃদয়ের লাশ। পুড়ে যায় ভালোবাসা, মিটে যায় আশ, পড়ে শুধু থাকে যত হৃদয়ের লাশ। মরে যায় প্রেম, বাঁচে শুধু বিনাশ। বিষ্ণু আমার লাশের গন্ধ সহ্য করতে না পেরে চলে গেল। ব্রহ্মা মুখ ফিরিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে চতুর্মুখ হয়ে গেল। কিন্তু তুমি ঘৃণা না করে আমার মস্তকে হাত রেখে আমায় আপন করলে। প্রকৃতি রূপেতে করি তোমার ভজন, সে ভজনে হও তুমি আমার স্বজন। সেই তুমি, সেই আমি, চিনে দেখো মন। এবে কোথা যাবে বলো, করি অযতন। চিনিলে না আমারে কি চিনিলে না, চিনিলে না আমারে কি চিনিলে না। আমি যে সেই কমলা তোমার চিরচেনা, আমি যে সেই কমলা তোমার চিরচেনা। চিনিলে না আমারে কি চিনিলে না, চিনিলে না আমারে কি চিনিলে না। জন্ম আমার সাগরে মন্থনে, আমি যে অর্ণব কন্যা। বিষ্ণুর বক্ষেতে স্থান পেয়ে ধন্যা অনন্যা। দুর্বাসা সাপে হয়ে ভ্রষ্টা, আমি হারিয়েছিলাম দেবী ঠিকানা। আমি ফিরেছি ঢেউয়ের কাছে, ফিরে
পেয়েছি বক্ষে আমার প্রেম বন্যা বাসনায় হই আমি প্রসন্ন মতে আমি অমলা আমি কমলা চিনিলে না আমারে কি চিনিলে না আমি যে সেই কমলা তোমারও চির চেনা চিনিলে না আমারে কি চিনিলে না আমি হৃদয়ের মন্থনে পেয়েছি তোমারে শুধু আমি চেয়েছি আমি কুলপ্লাবী কামনায় পূর্ণা শুধু তবু আঘাতে হই চূর্ণা আমি কমলা তোমার প্রেমে হই অমলা চিনিলে না আমারে কি চিনিলে না আমি যে সেই কমলা তোমার চির চেনা চিনিলে না আমারে কি চিনিলে না চিনিলে না আমারে কি চিনিলে না ধন্য ধন্য সতী, ধন্য তব দশ মহাবিদ্যারূপ। যাও তুমি রথে চড়ি দক্ষের মন্দিরে, কারই বা ক্ষমতা আছে অপমান করিবে তোমায়? তুমি যে মহামায়া সর্বশক্তিধারিণী, জগৎ জানিবে তোমায় দানব নাশিনী মহামায়া রূপে। প্রতি বৎসর যখন বাংলার আকাশে ভাসবে সাদা মেঘের ভেলা, তখন শিশুরা শুনবে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে। তখন চারদিক ধ্বনিত হবে তোমার আগমনী গানে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে। অপরূপ রূপটি তোমার দেখি মা দু চোখ ভরে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে। আছি বসে পথে চেয়ে, কবে আসবে উমা মেয়ে? তোর সাথে কথা কয়ে উঠবে পরাণ ভরে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে। বছর ঘুরে শরৎ এলো, আয় মা উমা ঘরে।
পূজা আমরা করি তোরি পূজা মারে তুই দশ ভুজা আমরা করি তোরি পূজা কিন্তু তবু ভালোবাসায় কেন যে মন ভরে কোনো কাজে মন ওঠে না প্রাণ চাটান করে বছর ঘুরে শরৎ এলো আই মা উমা ঘরে অপরূপ রূপটি তোমার দেখি মা দু চোখ ভরে বছর ঘুরে শরৎ এলো আই মা উমা ঘরে বছর ঘুরে শরৎ এলো আই মা উমা ঘরে এবার সব দেবতারা দেখছি আমার বউয়ের পেছনে পড়েছে। সবাই মিলেও ওই মহিষাসুরকে বাঘ মানাতে পারছে না, তাই অগতির গতি আমার সতী। ও ভাবতেও গর্ব হয় আমি ওর পতি। বলবীর চির উন্নত মম শির স্পর্ধা নেয়ারি আমারই নত শির ওই যতেক দেবাদীর ওদের সকল চেতনা সুপ্ত ওদের ক্ষমতা হয়েছে লুপ্ত ওদের কামনা সকলে গুপ্ত ওরা হয়েছে পুরো বধির ওদের বদনে মাথা আছে দেখো দানব দেহ রুধির ওদের করিব সর্বনাশ ওদের দেবপুরী করি গ্রাস আমি স্বর্গ মর্ত পাতালে ব্যাপিব মহিষাসুরের ত্রাস ধরি ইন্দ্রের বাহ জাপটি ধরি দেবগণে সব সাপটি আমি দূর করে দিন সুর জীবনের জমা হওয়া যত পাপটি আমি মানি না ওদের শাস্ত্র আমি চিনি যে আমারই অস্ত্র আমি দেখাবো রাজার উলঙ্গ রূপ কেড়ে নেব সব বস্ত্র আমি ছুটিব আকাশে পাতালে আমি দেখাইব শিব মাতালে কোন ঐরাবতের স্বার্থ রুখিবে মদন্মত্ত দাঁতালে আমি পুনমহিষের ঢুক আমি ভয়েরে বলেছি পু বাছাধন আজ ফাঁদটি দেখনি দেখেছ শুধু ঘুঘু মোর পদতলে রবে হিমালয় মম পদাঘাতে কপে মইনাক যত কলতানে আর গুলতানি ভরা অপসরা কোল নির্বাক বলবীর চির উন্নত মম শির স্পর্ধনে হারি আমারই নত শির ওই যতেক দেবাদীর ওদের সকল চেতনা সুপ্ত ওদের ক্ষমতা হয়েছে লুপ্ত ওদের কামনা সকলই গুপ্ত ওরা হয়েছে পুরো বধির ওদের বদনে মাথা আছে দেখো দানব দেহ রুধির ওদের করিব সর্বনাশ ওদের দেবপুরী করি গ্রাস আমি স্বর্গমর্ত পাতালে ব্যাপিব মহিষাসুরের ত্রাস सर्वभूता यदा देवी स्वर्गमुक्तिप्रदायिनी त्वं स्तुतास्तु ते कावा भवन्तु परमोक्तयः सर्वस्य बुद्धिरूपेण जनस्य हृदि संस्थिते स्वर्गापवर्गदे देवी नारायणि नमोस्तुते कलाकष्ठाभिरूपेण परिणामप्रदायिनी विश्वस्यो परतो शक्ते नारायणि नमोस्तुते सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी
नारायणि नमोस्तुते सृष्टि स्थिति विनाशान शक्ति होते सनातनी गुरुनाश्रय गुणमय नारायणि नमोस्तुते शरणागत दीनार्थ परित्राण परायणे सर्वस्यार्थी हरे देवी नारायणि नमोस्तुते। ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ, ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ। মারে তুই যে বাঁচাস তাই তো বাঁচি, জানে যে তা সর্বজন। তুই যে বাঁচাস ও মা, তুই যে বাঁচাস তাই তো বাঁচি, জানে যে তা সর্বজন। ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ, ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ। আমরা যে পরিমা যাই শুধু তোর পথে ধাই, আমরা যে পরিমা যাই শুধু তোর পথে ধাই। সকল কাজে সকল মাঝে তোরে খুঁজে পাই। তুই ছাড়া যে জগৎ আধার জানে সে মন সর্বক্ষণ। তুই ছাড়া যে ও মা, তুই ছাড়া যে জগৎ আধার জানে সে মন সর্বক্ষণ। ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ, ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ। মা তুই গেলে আকাশ হাসে, ও মা ফুল ফোটে কাশে। মা তুই গেলে আকাশ হাসে, ও মা ফুল ফোটে কাশে। শিউলি সোনা ছড়িয়ে পড়ে সবুজ ঘাসে ঘাসে। তুই যে জীবের ভরসা মাগো, জানে সে মন সর্বক্ষণ। তুই যে জীবের ও মা, তুই যে জীবের ভরসা মাগো, জানে সে মন সর্বক্ষণ। ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ, ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ। আরে তুই যে বাঁচাস তাই তো বাঁচি, জানে যে তা সর্বজন। তুই যে বাঁচাস তাই তো বাঁচি, জানে যে তা সর্বজন। ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ, ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ, ত্রিনয়নীর আরাধনায় সবার নিমন্ত্রণ। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাত করে শঙ্কাহরণ। দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে। ওগো মা তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় আসনি। তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলেন দুঃখিনী মা। আছে ভাঙা ঘরে একলা পড়ে, আছে ভাঙা ঘরে একলা
একলা পড়ে দুঃখের বুঝি নাই সীমা কোথা সে তোর দরিদ্র বেশ কোথা সে তোর মলিন হাসি আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে ওগো মা আজি দুঃখের রাতে সুখে স্রোতে ভাষাও ধরণী তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা জীবন মানে জি বাংলা।